হ্যালো ছোট্ট সোনামণিরা, ছবি দেখে মজা করব। আজ আমরা প্রিয় পোষা প্রাণীদের নাম ইংরেজিতে শিখে নেব। দেখো, এটা তোতা পাখি, ইংরেজিতে বলে প্যারট। তোতা পাখি মানে প্যারট। দেখো, এটা গরু, ইংরেজিতে বলে কাউ। গরু মানে কাউ। দেখো, এটা ছাগল, ইংরেজিতে বলে গট। ছাগল মানে গট। দেখো, এটা কুকুর, ইংরেজিতে বলে ডগ। কুকুর মানে ডগ। দেখো, এটা বিড়াল, ইংরেজিতে বলে ক্যাট। বিড়াল মানে ক্যাট। দেখো, এটা খরগোশ, ইংরেজিতে বলে র্যাবিট। খরগোশ মানে র্যাবিট। দেখো, এটা পায়রা, ইংরেজিতে বলে পিজন। পায়রা মানে পিজন। দেখো, এটা মুরগি, ইংরেজিতে বলে হ্যান। মুরগি মানে হ্যান। দেখো, এটা মোরগ, ইংরেজিতে বলে রুস্টার। মোরগ মানে রুস্টার। দেখো, এটা হাঁস, ইংরেজিতে বলে ডাক। হাঁস মানে ডাক। দেখো, এটা মাছ, ইংরেজিতে বলে ফিশ। মাছ মানে ফিশ। দেখো, এটা ঘোড়া, ইংরেজিতে বলে হর্স। ঘোড়া মানে হর্স। দেখো, এটা গিনি পিগ, ইংরেজিতেও বলে গিনি পিগ। গিনি পিগ মানে গিনি পিগ। দেখো, এটা গাধা, ইংরেজিতে বলে ডঙ্কি। গাধা মানে ডঙ্কি। দেখো, এটা রাজহাঁস, ইংরেজিতে বলে সোয়ান। রাজহাঁস মানে সোয়ান। দেখো, এটা টার্কি মুরগি, ইংরেজিতে বলে টার্কি। টার্কি মুরগি মানে টার্কি। দেখো, এটা গোল্ডফিশ, ইংরেজিতেও বলে গোল্ডফিশ। সোনালী মাছ বা গোল্ডফিশ মানে গোল্ডফিশ। দেখো, এটা ভেড়া, ইংরেজিতে বলে শিপ। ভেড়া মানে শিপ। দেখো, এটা শূকর, ইংরেজিতে বলে পিগ। শূকর মানে পিগ। দেখো, এটা কুকুর ছানা, ইংরেজিতে বলে পপি। কুকুর ছানা মানে পপি। দেখো, এটা বিড়াল ছানা, ইংরেজিতে বলে কিটেন। বিড়াল ছানা মানে কিটেন।